আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভ্লগ। সকালে নাস্তা যদি সিঙ্গারা হয় তাহলে বুঝতে হবে সেদিন সকালটা অনেক বেশি সুন্দর যাবে। ঘুম থেকে উঠে খাদিজার বাবার কাছে একটু বায়না করলাম, সিঙ্গারা খেতে ইচ্ছে করছে। আমার সিঙ্গারা অনেক ফেভারিট। এদিকে দেখি মিস্টার টম আবার রো হাচ্ছে। ও এত বোকা একটা বিড়াল, এমনিতে দরজা খোলা পেলে কিন্তু ভোঁ দৌড় মারবে। কিন্তু ওকে রোদ পোহানোর জন্য যদি এখানে দিয়ে দিই তাহলে এই ছোট্ট ওয়ালটা লাফ দিয়ে উঠে পার হয়ে কিন্তু পালাতে পারে না। আদর খাওয়ার বুদ্ধি কিন্তু সব সে জানে। তার পাশ থেকে যখন হেঁটে যাই আমরা, তখন সে কাডল করার জন্য কেমন উল্টে পাল্টে যায়। এমন অবস্থা দেখে কিভাবে আদর না করে তাকে থাকা যায় বলুন? এই যে দেখুন কেমন উল্টে যাচ্ছে আমাকে দেখে। যেহেতু একটা পার্সিয়ান ক্যাট, ওর গায়ে থেকে অনেক বেশি লোম পড়ে, তাই বাবুকে যেহেতু ধরতে হয় তাই আমি ওকে একটু এখন কম ধরি। আজকে প্রায় 14 দিন পর দারাজ থেকে আমার পার্সেল এলো। ওই যে বললাম না, সিঙ্গারা যেদিন সকালে আসে সেদিন দিনটাই আমার বেশ ভালো যায় মাশাআল্লাহ। খাদিজা আয়েশা দুজনে গিয়ে আমার পার্সেলটা নিয়ে আসলো। দারাজের এই একটা সুবিধা, একদম বাসায় এসে দিয়ে যায়, আমার খুবই ভালো লাগে। পার্সেল আসলেই শুনলে আমার বাচ্চারা কিন্তু খুব এক্সাইটেড হয়ে যায়। 615 টাকা প্যাকেজ, 3টা প্রোডাক্ট, 615 টাকা। দেখি কি অবস্থা। একটা চশমা আছে, এটা কি আমার জন্য? তোমার যেটা পছন্দ হবে সেটাই। তারপরে এটা কি আমি লাগালাম, একটা চশমা মোটামুটি ভালোই দেখা যায়। আরেকটা প্রোডাক্ট, এটা এখানে 2টা প্রোডাক্ট আছে মেবি। এখানে একটা চশমা আছে, 615 টাকা। এই প্রোডাক্ট 3টা প্রোডাক্ট, 4টা প্রোডাক্ট না? জি, 4টা প্রোডাক্ট। এটা প্রিমিয়াম দেখাচ্ছে, মেবি এটা আমাকে ভালো বানাবে। এটা তোমার জন্য। আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ। এটা আমি নিচ্ছি। আর একটা, এটা এখানে কি এগুলো? এটা আমার রিংস সেট, নেল সেট। নেল সেট। এটা একটা চশমা, সবগুলো রাখো একসাথে। এন্ড অলসো এটা আরেকটা 615 টাকায় সব। এই 4টি প্রোডাক্ট আমি 615 টাকায় দারাজ থেকে পারচেস করেছিলাম। প্রতিটি প্রোডাক্টের জন্য আমার ব্যয় হয়েছিল 166 টাকা। ফেক নেলস গুলোর মধ্যে আমার ছিল 24 পিসের একটা নেল সেট, আর যেটা রিং সেট সেখানে ছিল 22 পিসের একটা রিং সেট। আমার কাছে প্রোডাক্ট গুলোর দাম অনুযায়ী অনেক ভালোই লেগেছে মাশাআল্লাহ করে। ঠিক আছে, তাহলে আজকের ব্লগ এখানে সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।